এসে গেছি স্টেশন ঘুমে, ওই যে লেখা রয়েছে ঘুম স্টেশন। তো দার্জিলিং হিমালয়ান রেল স্টেশন, ওপাশে ঘুম, এত মেঘ যে দেখতে পাচ্ছি না বাইরে। হ্যাঁ, তো এই হলো ঘুম স্টেশনের রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আছি ঘুমে, আর এই হলো ঘুমের রেল স্টেশনের পুরো চারপাশটা। বাইরেটা এরকমই মেঘলা বৃষ্টি, তার মধ্যে দিয়ে ট্রেন চলেছে ঘুম স্টেশনে, সবটাই বেশ সুন্দর। দেখতে থাকুন ঘুম স্টেশন। আর এখানে কিছু প্যাসেঞ্জার বসে আছেন সবাই। এটা হলো ঘুম স্টেশন, পরিষ্কার দেখতে পাচ্ছি। ওই দেখুন ঘুম ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে হাইস্ট রেলওয়ে স্টেশন, 7407 হচ্ছে এর হাই। এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, কি সুন্দর পাইনের গাছ একদম ওপর থেকে নিচ পর্যন্ত নেমে গেছে। সুন্দর এই দৃশ্য, আর গাড়ি আসছে। স্টেশন আসছে সামনে। এই হলো কার্শিয়াং স্টেশন, এটা ছেড়ে চলে যাচ্ছি। 1981 এটা ক্যাফে সেন্টারটা তৈরি হয়েছিল। 4864 ফিট উঁচুতে এটা আছে। সবাই হাত দেখাচ্ছে। ঘুরে যাতায়াত করেছি, কিন্তু এই প্রথম যাচ্ছি টয় ট্রেনে করে।
ভাল লাগছে। এখানে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, পুরো গাড়ি জ্যাম, রাস্তায় ভর্তি ট্রাফিক জ্যাম এখানে। আমরা দার্জিলিং থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছি। এখান থেকে শিলিগুড়ি 75 কিলোমিটার, 75 কিলোমিটার। কেমন লাগছে বলো? এই এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট, একটা হেরিটেজ জার্নি আমরা করছি একদম দার্জিলিং থেকে বাটার সিলুপ হয়ে কার্শিয়াং হয়ে একদম এনজেপি। এটা যদি কেউ না চড়ে তাহলে দার্জিলিং আসা সার্থকতা হয় না। এটা সত্যিই খুব অপূর্ব জার্নি। অনেকে ভিডিও তুলছে টয় ট্রেনের, সেটা একসময় আমরাও তুলেছিলাম যখন দার্জিলিংয়ে এসেছি। এখনও পর্যন্ত এই পাইন ফরেস্ট দেখতে পাচ্ছি, লম্বা লম্বা আকাশ ছোঁয়া পাইন ফরেস্ট, পাহাড়ি যেসব গাছপালাগুলো, মেঘের খেলা, সব কিছুই দেখা যাচ্ছে। এরপর ধীরে ধীরে শিলিগুড়ির দিকে নিচে নেমে যাব, তো এইগুলো মিস করব। আবার হয়তো একদিন দার্জিলিংয়ে আসবো, কিন্তু ওয়েদার হয়তো পাল্টে যাবে, সময় হয়তো পাল্টে যাবে। এই ধেয়ে আসছে মেঘ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, সুন্দর পাইন গাছ, আর তার মধ্যে দিয়ে বয়ে চলেছে এই টয় ট্রেন। মাঝে মাঝে ট্রেনের হুইসেল, আর তার মাঝখান দিয়ে এইরকম জার্নি, গাছপালা সমস্ত কিছুই সুন্দর করে। আর ট্রেনের মধ্যে বসে থাকা কিছু প্যাসেঞ্জার আছে, তাদের এই এদিকটা দেখা যাচ্ছে বসে আছে সব। এই দেখা যাচ্ছে
আর এটা হলো টয় ট্রেনের এয়ার কন্ডিশনিং ব্যবস্থা, উপরেও রয়েছে। আর ঘরের কাজ ঘেঁষে টয় ট্রেনের এই যাত্রা, এই প্রথমবার যাচ্ছি, কিন্তু দার্জিলিংয়ে অনেকবারই এসেছি, কিন্তু এই দার্জিলিংয়ের দৃশ্য টয় ট্রেনে করে প্রথমবার অনুভব করছি। নিচে দেখা যাচ্ছে বাড়িঘর।